যেটা হচ্ছে জাপানিজ কর্পোরেশনস, এবং এটা সম্পূর্ণ জাপানিজ, এভরিথিং ইজ জাপানিজ, বাট অ্যাসেম্বল ইন ইন্দোনেশিয়া, মালয়েশিয়া বা দেখা যায় ভিয়েতনাম, এইসব দেশে অ্যাসেম্বল হয়ে থাকে। তাদের বিভিন্ন মডেলটা বিভিন্ন দেশে অ্যাসেম্বল হয়। এখন আমরা যেটা দেখতেছি এটা নন ইনভার্টার। এটা হচ্ছে SJEK 301 EDS মডেল। এটা নন ইনভার্টার এবং নন ফ্রস্ট। ডিপটা নন ফ্রস্ট, এটা নন ইনভার্টার, এবং এখানে দেখতেছেন এটা কিন্তু জাস্ট একটা ক্লিপ সিস্টেম করা আছে। আপনার এটা টান দিয়ে এখান থেকে ক্লিপ সিস্টেমের মাধ্যমে এটা খুলে রাখা যাবে। যদি কেউ মনে করে যে এটা মনে হয় আপনার করে দেওয়া, সেটেল করে দেওয়া, না সেটা না, এটা খুলে রাখা যায়। এবং এটাও এর ডিপটাও নন ফ্রস্ট, এটা বরফ জমবে না। এবং এখানে পাচ্ছেন এই যে ফ্রিজার রুম যেটা বলে, হ্যাঁ এটাকে ফ্রিজার রুম বলা হয়। এই ফ্রিজার রুম উইথ এইটাই দিচ্ছে হচ্ছে AGC ন্যানো ডিওডারাইজার, উইথ LED লাইট, এবং এগুলো টেম্পার্ড গ্লাস এবং উইথ বক্স। এবং অল ওভার এটার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অ্যাসেম্বল হয় ইন্দোনেশিয়ায়, বাট এটা কম্প্রেসারটা জাপানিজ। এবং জাপানের বর্তমান যদি আপনি স্বাস্থ্যসম্মত হয়ে থাকেন তাইলে আপনারা ইন্টারনেটে সার্চ দিলে যেটা পাবেন যে কম্প্রেসারের সবচেয়ে আধুনিক গ্যাস R600K সেটা ব্যবহার করা হচ্ছে এইটাতে, এটার কম্প্রেসারে, যেটা জাপানিজ কম্প্রেসার। এটা কত লিটার হবে? এটা হচ্ছে আপনার 241 লিটার। এটা 241 লিটার। এগুলোর তবে আরেকটা জিনিস যেটা বলি সেটা হচ্ছে এগুলোতে কিন্তু স্টেবিলাইজারের প্রয়োজন নেই। এগুলোর কোনো ফ্রিজে বিল্ট ইন স্টেবিলাইজার, এগুলোর স্টেবিলাইজারের প্রয়োজন নেই। এগুলো 130 ভোল্ট থেকে শুরু করে 264 ভোল্ট পর্যন্ত আপ ডাউন করলেও সমস্যা নেই। এবং এগুলো তো 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এর কম্প্রেসার যে কোনো সমস্যা হলে 10 বছরের ভেতরে সমস্যা হলে সেটা চেঞ্জ করে দেওয়া হবে। এটা হচ্ছে এটার MRP প্রাইসটা হচ্ছে 53,900, তবে আমাদের এখানে প্রমোশনালি চলতেছে 43,900, 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে এটার পর। 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে এটা। আচ্ছা, এখন আমরা যেটা দেখতেছি এটা আর এটা সেম মডেল সেম, জাস্ট এটা হচ্ছে DS দেখলেন আপনারা এতক্ষণ, এখন দেখতে পাচ্ছেন SS মডেল। জাস্ট এটার যেই উপরের কাভারটা এটাকে স্টেনলেস স্টিল, আর এটা হচ্ছে DS। জাস্ট ডিজাইনের জন্য একটু পার্থক্য, তাছাড়া অল ওভার ইজ সেম। এটাও নন ফ্রস্ট এবং এটা আপনার নন ইনভার্টার, বোথ আর সেম। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিসই কিন্তু সেম, ন্যানো ডিওডারাইজার, LED লাইট, নন ফ্রস্ট, আইস বক্স, প্রত্যেকটা জিনিসই সেম, শুধুমাত্র ডিজাইনটা জাস্ট বাইরের আউটলুকটা চেঞ্জ করা হয়েছে। এটা হচ্ছে DS আর এটা হচ্ছে SS। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? এটার প্রাইসও সেম এবং ক্যাপাসিটিও এই আগেরটার মতোই। এটা হচ্ছে 241 লিটার ক্যাপাসিটি এবং এটার প্রাইসটা হচ্ছে 53,900 টাকা। প্রমোশনালি প্রাইস হচ্ছে 43,900 টাকা। আমাদের শোরুমে বর্তমানে যে ডিসকাউন্ট চলতেছে 10,000 টাকা ডিসকাউন্ট আছে এই ফ্রিজটার উপরে। এবং পরবর্তীতে আপনারা যেটা দেখতেছেন এটাও শার্পের একটা ফ্রিজ, জাপানিজ টেকনোলজি শার্পের। এটা কিন্তু নন ইনভার্টার এবং এটার উপরে আপনার যে স্টিকার দেখতেছেন এটা 7 শিল্ড প্রোটেক্টর বলা হয়। আপনি এটা 7 শিল্ডটা হচ্ছে আপনি এটা রোদ্রে রাখেন বা বৃষ্টিতে ভেজান, এটার কালার জ্বলবে না এবং এটা মরিচারোধী। এটা ইঁদুরের যেই ইঁদুর আমাদের বাসায় অনেক সময় দেখা যায় ইঁদুরে কেটে দেয়, এটা ইঁদুরে কাটবে না। একটা নির্দিষ্ট টেম্পার পর্যন্ত ফায়ার রেজিস্ট্যান্স এবং এটা যদি কোনো কারণে বিদ্যুতায়িত হয়ে যায় আপনি টাচ করলে এটা কিন্তু আপনাকে শক্ট করবে না, শক্ট প্রুফ। এবং এটা বিদ্যুৎ আপনার পানি পড়লেও যে পানি পড়ে অনেক সময় ফ্রিজে দেখা যায় মরিচা ধরে, সেই মরিচাটা ধরবে না। এবং আপনার সবচেয়ে বড় জিনিস যে এইটার এই সিম্বলটা যেটা দেখতেছেন আপনার, এটা কয়েন শেপড, অর্থাৎ আপনার অর্থ বাঁচানোর জন্য এই কয়েন শেপ বলা হচ্ছে।
তো এই 7 শিল্ড পাচ্ছেন এই একটা ফ্রিজে। এটার মডেল হচ্ছে SJEK341E। এটাও একটা নন ফ্রস্ট, বাট এটা কিন্তু স্টেবল ইনভার্টার টেকনোলজিতে নয়, এটা নর্মাল কম্প্রেসার টেকনোলজি যেটাকে বলা হয়। এটার ক্যাপাসিটি হচ্ছে 271 লিটার। এবং এটাতেও কিন্তু এজিসি ন্যানো ডিওডারাইজার এবং এলইডি লাইট উইথ নন ফ্রস্ট ফ্রিজ আপনারা পাচ্ছেন। এটার জাস্ট ক্যাপাসিটিটা বেশি। এবং এটা হচ্ছে আপনার 271 লিটার, 271 লিটার। এবং এইগুলোর গ্যাসকেটও কিন্তু ওয়াশ করা যাবে। স্যামসাংয়ের মতো এগুলোর গ্যাসকেটও আপনারা ওয়াশ করতে পারবেন। এগুলোর গ্যাসকেট আপনারা খুলে পরিষ্কার করে আবার চাপ দিবেন, এটা লেগে যাবে। প্রত্যেকটা গ্যাসকেট আপনার ওয়াশ করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু জাপানিজ। এটার কম্প্রেসারটা ফ্রিজে যেই মাদার সার্কিট যেটাকে বলা হয় সেটা হচ্ছে কম্প্রেসার, এবং এই কম্প্রেসারটা কিন্তু জাপানিজ এবং 100% পিওর জাপানিজ। এটার হচ্ছে প্রাইস হচ্ছে 58,900 এমআরপি, বাট আমাদের এখানে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 48,900 টাকা পড়বে আপনাদের। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার এটাও শার্পের একটা ফ্রিজ। এটা কিন্তু ইনভার্টার, জেটেক ইনভার্টার যেটাকে বলা হয় জাপানিজ। এটা হচ্ছে জেটেক ইনভার্টার টেকনোলজি দিয়ে প্রস্তুত। এবং এই জেটেক ইনভার্টারের যেই প্রধান কয়েকটা সুবিধা তা হচ্ছে এনার্জি সেভিং, বিদ্যুৎ সাশ্রয়ী যেটাকে বলা হয়। দ্বিতীয় হচ্ছে র্যাপিড কুলিং, সবচেয়ে দ্রুত ঠান্ডা করে। আর হচ্ছে পেসিস কুলিং, অর্থাৎ ঠান্ডাটাকে এমন স্তরে নিয়ে যায় সেই স্তর থেকে মানে নিরাপদ ঠান্ডা যেটাকে বলে। অতিরিক্ত ফ্রিজ কিন্তু যে কোনো খাবারের জন্য ক্ষতিকারক। আর লো নয়েজ অ্যান্ড ভাইব্রেশন, এটা কিন্তু শব্দ খুবই কম, একদম নেই বললেই চলে। হালকা শব্দ হবে, একদমই নেই, যা আপনি সচরাচর কানে খুব কম শুনতে পারবেন। আর ওয়াইড ভোল্টেজ অপারেশন, অর্থাৎ আপনার বিদ্যুৎ যদি আপ ডাউন করে, ভোল্টেজ আপ ডাউন করলেও এটা কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা যদি ভেতরটা দেখেন, এটাও একটা নন ফ্রস্ট, বরফের ঝামেলাহীন যে ফ্রিজ যাকে বলা হয়। এটা কিন্তু অনেকে দেখা যায় যে অনেক মায়েদের জন্য এই ফ্রিজ পরিষ্কার করা একটা ঝামেলা, বিশেষ করে বাচ্চাদের এই ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে ঠান্ডা লাগে বা মায়েদের ঠান্ডা লাগে, সেখান থেকে বাচ্চাদেরও ঠান্ডা লাগে। সেই ক্ষেত্রে কিন্তু এই নন ফ্রস্ট এই জিনিসগুলো আপনাদের খুবই উপকারী। এটা কিন্তু অনেকে বলে যে নন ফ্রস্ট ফ্রিজের কারণে খাবার নষ্ট হয়ে যেতে পারে, সেই ধরনের কোনো টেনশন নেই, কারণ এটাও 72 ঘন্টা পর্যন্ত আপনার খাবারকে নিরাপদ রাখবে। এবং এটাও রয়েছে একটা সুদৃশ্য চিল চেম্বার, এটা হচ্ছে চিল চেম্বার। আর এটা যেটা এক্সট্রা রয়েছে এখানে, এক্সট্রা ইকো এবং এজিসি ন্যানো ডিওডারাইজার। এক্সট্রা ইকো হচ্ছে, ইকো জিনিসটা হচ্ছে খাবারের গুণগত মানকে অক্ষুণ্ণ রাখে এবং খাবারের যে ফ্লেভার, যে টেস্ট, যে কালার, অনেক সময় দেখা যায় লাল টমেটো এনে রাখলে ফ্যাকাশে হয়ে যায় অনেক ফ্রিজে, এইটাতে সেই রকম করে সমস্যা নেই, কারণ এই যে এক্সট্রা ইকো, এই ইকোটা হচ্ছে খাবারের গুণগত মানকে, কালারকে, ফ্লেভারকে অক্ষুণ্ণ রাখতে সহায়তা করে। এছাড়াও এজিসি ন্যানো ডিওডারাইজার আপনারা যেটা পাচ্ছেন এবং এলইডি লাইট। এজিসি ন্যানো ডিওডারাইজার সম্পর্কে আপনাদের তো আগেই বলেছি, এটা দুর্গন্ধ হবে না। ফ্রিজে যে খাবারটাই রাখেন, আপনি যদি শুটকিও রাখেন, সেটার গন্ধ আপনি খুললে, ফ্রিজটা খুললেও পাবেন না। এটা কত লিটার ভাইয়া? এটা হচ্ছে আপনার 342 লিটার। এটা 342 লিটার এবং এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার এমআরপি প্রাইস হচ্ছে 76,900, 76,900 টাকা। তবে আমাদের এই জায়গায় ডিসকাউন্টে চলতেছে 68,900 টাকা, 68,900 টাকা ডিসকাউন্টে চলতেছে। আর এখন আপনারা যেটা দেখতেছেন, এটা কিন্তু শার্পের একদম লেটেস্ট মডেল,
এরপরে আর শার্পের কোনো মডেল আসে নাই এখনও বাংলাদেশে। এটা হচ্ছে আপনার গ্লাস ডোর যেটাকে বলা হয় শার্পের, এবং যেটাকে ইনভার্টার টেকনোলজি এবং 7 শিল্ড প্রোটেক্টর। এটা ডোরতেও কিন্তু আপনি 7 শিল্ড প্রোটেক্টর পাচ্ছেন। এর ভেতরটা যদি আপনারা দেখেন, এটাও নন ফ্রস্ট, এবং এটা ডিপটা কিন্তু অন্য যে কোনো ফ্রিজের ডিপ থেকে অনেক বড় হিউজ যেটাকে বলা হয়। এবং উইথ আইসের যেই আপনার বক্সটা, সেই বক্সটা এখানে পাওয়া যাচ্ছে। এটা মুভেবল, ঠিক আছে। আর এটা হচ্ছে এর নর্মালের যে চিল চেম্বার এটা। এবং এই যে গ্লাসগুলি দেখতেছেন, এটা কিন্তু 150 কেজি পর্যন্ত ওয়েট বহন করতে পারে। টেম্পার্ড গ্লাস যেটাকে বলা হয়, 150 কেজি পর্যন্ত এরা ওয়েট নিতে পারবে। এবং এটা এখানে আছে এদের ন্যানো ডিওডোরাইজার, এবং এটা যে এক্সট্রা কুল সিস্টেমগুলির বাটনগুলি কিন্তু এখানে ভেতরে। এটার সিস্টেমটা হচ্ছে একটু আপডেট করা হয়েছে, যে এটার সিস্টেমটা হচ্ছে বাটন, এবং এটার সিস্টেমটা হচ্ছে ভেতরে। আপনি যখন এক্সট্রা কুল দিবেন তখন খাবারটা দ্রুত ঠান্ডা হবে। এবং এটা হচ্ছে এটার বক্স। এবং আপনারা সবচেয়ে বড় জিনিস যেটা আমরা খেয়াল করি না, যে এই ফ্রিজের এই পাশের এই ফাঁকাগুলা কিন্তু এই কোম্পানিগুলো একদম যে আপনারা চিন্তা করেন যে মনে হয় একদম অপ্রয়োজনীয়তার কারণে দিয়েছে, না। এটা কিন্তু এই জায়গা থেকে যে এয়ারটা আসে, এই এয়ারটা এই খাবারের এইখান দিয়ে প্রবেশ করে, যার ফলে এই জায়গার যে গ্যাপটা আছে, এই গ্যাপটা দিয়ে এই এয়ারটা বের হয়, যার ফলে এয়ারটা সার্কুলেট হতে থাকে, এই ঠান্ডাটা সার্কুলেট হয়, যার জন্য খাবারের গুণমান ঠিক রাখে। এটা অনেক ফ্রিজে আপনারা পাবেন এই জায়গা দিয়ে বন্ধ করা, এই বন্ধ করার কারণেই খাবারটা দেখা যায় কিছুদিন এখানে রাখবেন, এই ডয়ার দিয়ে এই জায়গায় পানি জমে, ডয়ারের নিচে পানি হয়, খাবারটা 2-1 দিনের ভেতরে নষ্ট হয়ে যায়। সবজি বা ফল রাখলে ওইটা নষ্ট হয়ে যায়, দাগ হয়ে যায়, পচে যায়। কিন্তু এই ফাঁকাটার কারণে, এই যে এই গ্যাপগুলোর কারণে এই খাবারে এই পানিটা জমবে না, ওই বাষ্পটা হইতে দেবে না, যার ফলে এই খাবারটা অক্ষুণ্ণ থাকবে এবং গুণগত মান ঠিক রাখবে, বজায় রেখে এই খাবারটা আপনাকে, এই ফ্রিজটা আপনাকে এই খাবারটা সংরক্ষণ করতে সাহায্য করে। এটার ক্যাপাসিটি হচ্ছে 428 লিটার, 428 লিটার ক্যাপাসিটি। প্রাইস কত এটা? এটার প্রাইস পড়বে হচ্ছে 89,900, প্রায় 89,900 টাকা পড়বে। তবে আমাদের এখানে বর্তমানে ডিসকাউন্টে চলতেছে 87,000 টাকা। এটারও কিন্তু 10 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটার কম্প্রেসারে যে কোনো প্রকার সমস্যা হলে 10 বছরের ভেতর এটা চেঞ্জ করে দেওয়া হবে।